আসসালামু আলাইকুম। যারা হচ্ছে কাশি, যাদের অনেক দিন যাবৎ কাশি রয়েছে বা শীতে অনেক সময় দেখা যায় ঠান্ডা এবং কাশি অনেকের হয়ে থাকে বা অনেক দিন যাবৎ লেগে থাকে, ভালো হয় না। বিশেষ করে শীতে এই সমস্যাটা বেশি দেখা দেয় যে কাশি, শুকনা কাশি, ব্রঙ্কাইটিস, হ্যাঁ? দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণ এ ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা অনেক ধরনের মেডিসিন ইউজ করি বা মেডিসিন খাই, কিন্তু কাজ করতেছে না বা সঠিক মেডিসিনটা আমরা নিতে পারতেছি না। তো আজকে যে ড্রাগটা দেখাচ্ছি বা যে মেডিসিনটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ 100% প্রাকৃতিক একটা সিরাপ। এটা হচ্ছে একমি ল্যাবরেটরিজ মেড করে। এটার নাম হচ্ছে হানিবাস। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হানিবাস বাসক। আর এটা ২ টা কম্বিনেশন দ্বারা তৈরি করা হয়েছে। একটা হচ্ছে আপনার আ হানি এবং আরেকটা হচ্ছে বাসক। মানে মধু এবং হচ্ছে বাসক পাতার কম্বিনেশনে এই আ প্রাকৃতিক যেই হানিবাস সিরাপ এটা তৈরি করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি নামটা দেখাচ্ছি বারবার যে হানিবাস। শীতের জন্য বিশেষ করে যারা অনেক দিন যাবৎ কাশি এবং কাশি কমতেছে না, এটা সবাই খেতে পারবে। এটা একটা প্রাকৃতিক 100% ন্যাচারাল। তো এটার নাম হচ্ছে হানিবাস, আপনারা দেখে নিতে পারেন। আ ফার্স্ট রিলাইফ অ্যালকোহল ফ্রি, অ্যালকোহল মুক্ত এবং দ্রুত কার্যকরী এই সিরাপটি। আর এই সিরাপটি বাজারে আপনারা পেয়ে যাবেন। বর্তমান প্রাইস ৳৭৫ দেওয়া রয়েছে। যেকোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। শুকনা কাশি এবং ব্রঙ্কাইটিস, ফুসফুসের সংক্রমণ এই ধরনের সমস্যার জন্য আপনারা এই সিরাপটি নিতে পারেন। আর এটার খাওয়ার নিয়ম হচ্ছে ২ চামচ করে দিনে ৩ বার, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি ২ চামচ করে ৩ বার খাবেন খাওয়ার পর। আর এই সিরাপটা 100 ml পাওয়া যাবে আ ৳৭৫। ঠিক আছে? বাজারের যেকোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। বিশেষ করে শীতে যাদের কাশিটা বা ঠান্ডাটা লেগেই থাকে তারা এই সিরাপটা ট্রাই করে দেখতে পারেন। আমার দেখা মতো অনেক ভালো একটা সিরাপ এবং ফিডব্যাক অনেক ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর সিরাপটি যদি তাদের প্রয়োজন হয় আপনারা আপনাদের এলাকায় যেকোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ।